60,000, 1 লাখ, 1.5 লাখ, 40,000। আসেন। ভাই কোনটা বিক্রি করলেন ভাই? ভাই এটা বিক্রি করলাম সিবি শাইন। হোন্ডা সিবি শাইন। জি ভাই। কত দাম বিক্রি করলেন ভাই? এটা বিক্রি করলাম 72,500 টাকা। 72,500। আপনি তো ব্যবসায়ী ভাই? জি আমি ব্যবসায়ী। কত কিলোমিটার চলছে এই বাইকটা? এটা মোটামুটি আপনার 30,000 কিলোমিটার চড়া। ও কাগজপাতির কি অবস্থা? কাগজপাতি আপনার হাফের উপর দুটো দেওয়া আছে। হাফের উপর দুইটা দিয়ে আছে, 6 টাকা নাম্বার। কিনলেন কি কিনলেন? আপনার বাড়ি কোথায়? আমার বাড়ি কুষ্টিয়া। কুষ্টিয়া। আপনি কি পার্সোনাল ব্যবহারের জন্য কিনলেন? হ্যাঁ পার্সোনাল কে ব্যবহার করবে? হ্যাঁ ব্যবহার করার জন্য। কত দাম দিয়ে কিনলেন? 72,500। 72,500। ভেজা আজকের এই আলমডাঙ্গা হাট থেকে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে আপনাদেরকে ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করবো যে হাটে কী কী বাইক উঠেছে এবং কোন বাইকের কত দাম, সেটি এই ভিডিওটির মাধ্যমে আপনাদেরকে জানানোর চেষ্টা করবো। আশা করছি সবাই শেষ পর্যন্ত আমাদের সাথে থাকবেন। আসসালামু আলাইকুম আশিক ভাই, কেমন আছেন? ভালো আছি ভাই। আজ কয়টা বাইক নিয়ে আসছেন? আজকে আনছিলাম 7টা, 3টা বিক্রি হয়ে গেছে, 4টা। 3টা বিক্রি হয়েছে। কি কি বাইক আছে এখন? আর এখন আছে অ্যাপাচি আরটিআর, হিরো থ্রিলার, এফজেড ভার্সন 2 আর হোন্ডা 70। অ্যাপাচি আরটিআর কত কিলোমিটার চলছে ভাই? এটা 10,717। কত সালের মডেল এটা? এটা 17-18-এর। 17-18-এর। কত দাম চাচ্ছেন ভাই? চাওয়া দাম 1,15,000, কিন্তু বিক্রি দাম 1,05,000 টাকা। কাগজপাতির কি অবস্থা? কুষ্টিয়া নাম্বার, হাফ টাকার পরে আরো কিস্তি দেওয়া আছে। দাম চাচ্ছেন 1,05,000 একদম। আর কি গাড়ি, আর কি বাইক আছে? আর আছে হিরো থ্রিলার এবিএস, এফআই এবিএস। হিরো থ্রিলার এফআই এবিএস। ভাই কত দাম চাচ্ছেন এটা? এটা নতুন কিনতে গেলে এখন কাগজপত্র দিয়ে 2,38,000 লাগবে, 1,38,000 নিব। 2,38,000 নতুন দাম, আপনি দিবেন 1,38,000। দেখতে পাচ্ছি। হ্যাঁ, ওটা হচ্ছে এফজেড ভার্সন 2। ওইটা হচ্ছে 1 বছর 2 মাস বয়স গাড়ির। 1 বছর 2 মাস বয়স। জি, ওইটা কাগজ করা আছে। 2,05,000 টাকা নেব ফিক্সড। 2,05,000 ফিক্সড। কত কিলোমিটার চলছে? এটা 7,142। 1 বছর 2 মাস বয়স। আর কাগজপাতির কি অবস্থা? ঝিনাইদহ, হাফ টাকার নাম্বার, ডিজিটাল প্লেট, স্মার্ট কার্ড। আর কি বাইক আছে ভাই? এটা হচ্ছে আমাদের এলাকার বীর মুক্তিযোদ্ধার গাড়ি, একদম ফ্রেশ কন্ডিশন, নিউ কন্ডিশনে আমরা তৈরি করেছি গাড়িটা। একটু দেখান চারিপাশে। পুরা মানে কুষ্টিয়া কাগজ করা, মানে ফুল টাকার কাগজ। মানে এখন বললে এখন নাম ট্রান্সফার করা যাবে। কত দাম চাচ্ছেন এটা? এটা দাম চাওয়া দাম 75, কিন্তু গাড়ির দাম নেব একদম 60,000। একদম 60,000? হ্যাঁ, গাড়ি নেব একদম 60,000। আমাদের মুক্তিযোদ্ধা সাহেবের গাড়ি। আর ভাই আপনার সবগুলা বাইকের সর্বশেষ দাম আমাদেরকে যদি একটু বলতেন। 60,000, 1 লাখ, 1.5 লাখ, 40,000। আসেন। আচ্ছা, ধন্যবাদ ভাই। ভাই টিভিএস রাইডার তো আপনার? রাইডার আমার। কত সালে মডেল এটা? 23 সালের মডেল। কাগজপত্রের কি অবস্থা? হাফ টাকার কাগজ, ঝিনাইদহ নেম প্লেট। কত দাম চাচ্ছেন? 1,40,000। 1,40,000। দাম দরের সুযোগ আছে তো ভাই? কত কিলোমিটার চলছে? 5,000। আপনি তো ব্যবসায়ী, হ্যাঁ। রেগুলারই হাটে আসেন, তাহলে রাইডারের দাম চাচ্ছেন 1,40,000। আর এই যে একটা ডিসকভারি দেখছি, এটার দাম কত চাচ্ছেন? এর কাগজপাতির কি অবস্থা? হাফ টাকা, কুষ্টিয়া নাম্বার প্লেট। কত কিলোমিটার চলছে এটা? 5,000 কিলোমিটার। হ্যাঁ, আসসালামু আলাইকুম ভাই। ওয়ালাইকুম আসসালাম ভাই। কেমন আছেন ভাই? আলহামদুলিল্লাহ ভাই ভালো। কয়টা গাড়ি নিয়ে আসছেন আজকে? আজকে 6টা আনছিলাম, 5টা আছে এখন, একটা ভিক্টোরিয়া ডিসকভারি। কত সালে মডেল এটা ভাই? এটা 2020 সালের মডেল। 2020 সালের মডেল। কত কিলোমিটার চলছে? এটা চলছে 12,000 কিলোমিটার। 12,000 কিলোমিটার। কাগজপত্রের কি অবস্থা? কাগজ চলে, এটা ব্যাংক ড্রপ করা আছে। ব্যাংক ড্রাফট করা আছে? যে নেবে তার নামে করে নেওয়া যাবে এটা। রেজিস্ট্রেশন কোথাকার শোরুম? এটা কুষ্টিয়া শোরুম। জি 100। ডিসকভার 125। জি। এই হাসছে চলছে কত কিলোমিটার? এটা 12,000 কিলোমিটার। 12,000 কিলোমিটার। দাম চাচ্ছেন কত? এটার দাম দিছি 1,23,000 টাকা। 1,23,000। এই পাশে একটা হিরো হোন্ডা দেখছি। এটা হিরো i3s মডেল। হিরো i3s স্প্লেন্ডার প্লাস, তাই তো? কত দাম চাচ্ছেন ভাই এটার? এটার দাম চাচ্ছি 95,000 টাকা। 95,000 টাকা। কি অবস্থা ভাই এটার? কাগজপাতি কুষ্টিয়া রেজিস্ট্রেশন।
কুষ্টিয়া রেজিস্ট্রেশন। কত কিলোমিটার চলছে? এটা চলছে 6000 কিলোমিটার। 6000 কিলোমিটার। দাম চাচ্ছেন 95000। শুধুমাত্র 95000 টাকা, দাম দরের সুযোগ সুযোগ আছে। আছে। আর কি বাইক আছে ভাই আপনার? এটা অ্যাপাচি আরটিআর আছে। অ্যাপাচি আরটিআর। এটা কত সালের মডেল অ্যাপাচি? এটা অ্যাপাচি আরটিআর 18 সালের মডেল। 2018 সালের মডেল। কত কিলোমিটার চলছে? এটা চলছে 13000 কিলোমিটার। 13000 কিলোমিটার। জি। দাম চাচ্ছেন কত ভাই? এটা দাম চাচ্ছি 1,02,000 টাকা। 1,02,000 টাকা, দাম দরের সুযোগ আছে। জি, কাগজপত্রের কি অবস্থা এই গাড়িটার? চুয়াডাঙ্গা রেজিস্ট্রেশন। চুয়াডাঙ্গা রেজিস্ট্রেশন। আর কি আছে? আরেকটা ডিসকভার দেখতে পাচ্ছি। ডিসকভারে এটা 25, এটাও 125। জি। এটা কত দাম চাচ্ছেন ভাই? এটার দাম চাচ্ছি 1,15,000 টাকা। 1,15,000 টাকা। এই কত কিলোমিটার চলছে এটা? এটা চলছে 16,000 কিলোমিটার। 16,000 কিলোমিটার। কাগজের কি অবস্থা? কাগজপাতি ঝিনাইদহ রেজিস্ট্রে বিআরটির নাম্বার। ফুল টাকা? জি না, এটা হাফ টাকা। ডিজিটাল তো? জি ডিজিটাল প্লেট। আচ্ছা, ধন্যবাদ ভাই। জি। ভাই আপনার বাইক এটা জি ভাই, আমার বাইক। কি মডেল বাইক? এটা আপনার ইয়ামাহা RX 100। ইয়ামাহা RX 100। জি। কত দাম? দাম দিয়েছে ভাই 80,000। ইন্ডিয়ান ভার্সন ইয়ামাহা RX 1। জি, RX 100। দাম চাচ্ছেন 80,000। 80,000। কাগজপাতির কি অবস্থা ভাই? কাগজপাতি ভাই ফুল টাকার কাগজ, সিলেক্ট নাম্বার। ফুল টাকার কাগজ, সিলেট নাম্বার, নাটন নাটোর নাম্বার। তেল কত যায় ভাই এটাতে? তেল আপনার আছে 30-35। 30-35। এই RX 1 এর একটু তেল বেশি যায় তাই তেল তো? একটু বেশি খায়, আবার মনে করেন যদি সেভাবে চালানো যায় তাহলে মনে করেন লঙে গেলে 40 যাবে, বা বাজারঘাট চললে 30-35 আনানো পাওয়া যাবে। আপনার পার্সোনাল গাড়ি এটা ভাই? পার্সোনাল গাড়ি। বাড়ি কোথায় আপনার? বাড়ি আমার হচ্ছে গাংনী থানা। কি করেন আপনি? আমি বাইকে গ্যারেজ আছে আর মোটরসাইকেল ব্যবসা করি। মোটরসাইকেল ব্যবসা করেন, বাইকের গ্যারেজ আছে। ভাই আপনার আর কি বাইক আছে ভাই? আমার কাছে যে ফ্রিডম আছে, ডান 100 আছে, ফ্রিডমটা আছে, ডান 80 আছে। ফ্রিডমটার দাম কত চাচ্ছেন? এটা আপনার হচ্ছে 42,000। ওয়ান্টেড শোরুম পেপার আছে। 42,000 অন টেস্ট শোরুম পেপারস আছে। কোন রুম? শোরুম আপনার ভেড়া মারা। দাম চাচ্ছেন 42,000 তাই তো? আর ওইটা কি আছে? ডাইং 50? ওটা আছে ডাং 100। ডাইং 100। যে ওটা আপনার আছে কুষ্টিয়া নাম্বার, ফুল টাকার কাগজ। কুষ্টিয়া নাম্বার, ফুল টাকার কাগজ। এটার দাম চাচ্ছেন কত? এটা আপনার 48,000। 48,000। দাম দরের সুযোগ আছে তো ভাই? আমাদের সুযোগ আছে। আর কি বাইক আছে? আর এই যে ফ্রিডম আছে, রানার ফ্রিডম, কুষ্টিয়া নাম্বার, ফুল টাকার কাগজ। এটা হচ্ছে রানার ফ্রিডম, কুষ্টিয়া নাম্বার, ফুল টাকার কাগজ। জি। এটার দাম কত চাচ্ছেন? এটা আপনার 55,000। 55,000। দাম দর করা যাবে। যে আমাদের সুযোগ আছে। আর একটা ডায়াং, এটা আপনার ডাং 80। ডায়াং রানার 80। যে এটা ঘরে মারা শোরুম। ভেড়ামারা শোরুম। এটা আপনার আছে- কাগজপাতির কি অবস্থা? কাগজপাতি আপনার শোরুম পেপার আছে এটা। ও কত দাম চাচ্ছেন এটা? এটার দাম যাচ্ছে 38,000। 38,000। জি, দাম সব আমাদের সুযোগ আছে। সবগুলো বাইকেরই দাম দরের সুযোগ আছে তাই তো? সুযোগ আছে। আচ্ছা, ধন্যবাদ ভাই। ভাই এই হিরো ডিলাক্স আপনার ভাই? জি আমার এটা আপনার পার্সোনাল গাড়ি না আপনি ব্যবসা করেন? আমার ব্যবসার গাড়িটা ব্যবসা গাড়ি। আপনার বাসা কোথায়? কুষ্টিয়াতে। কুষ্টিয়ায়। জি জি। এই কত কিলোমিটার চলছে এই বাইক? এটা 12,253 কিলো চলছে। 12,253 কিলোমিটার। দাম চাচ্ছেন কত? দাম চাচ্ছি 82,000। 82,000। দাম দরের সুযোগ আছে ভাই? হ্যাঁ সুযোগ আছে, দাম দরকার সুযোগ আছে। কাগজপাতির কি অবস্থা? কাগজপাতি ডিজিটাল প্লেট, স্মার্ট কার্ড। ও ইঞ্জিনের কি অবস্থা ভাই? ইঞ্জিন কন্ডিশন খুবই ভালো আছে। এই হিরো ডিলাক্স এটাতে তেল কতখানি যায়? আপনার 60 কিলো যাবে। 60 কিলো। 1 লিটার তেলে 60 কিলোমিটার যায়। জি জি। আচ্ছা, ধন্যবাদ ভাই। আর প্রিয় বন্ধুরা, আপনাদেরকে জানিয়ে রাখি যে হাট বসে সপ্তাহে একদিন প্রতি শুক্রবার। আর এই হাটটির অবস্থান হচ্ছে বাংলাদেশের চুয়াডাঙ্গা জেলার আলমডাঙ্গা উপজেলা সদরের কেন্দ্রীয় বাস টার্মিনাল এলাকায়। যাবেন আপনি? যাবো না, দেখা করবো।